Pata pama, pata pama, pata pama, pata pama, pata pama, gari sari. Pama gari shari, gari shari. Aji mone hara, jodi chai ek shate. Aji mone hara, jodi chai ek shate. Bolo hobe go shongi shathi. Oh shathi. বাজিবে মনোবীণা যেভাবে বাজাবে, বাজিবে মনোবীণা যেভাবে বাজাবে, সাজিব সেভাবে তুমি আমাকে সাজাবে, সাজিব সেভাবে তুমি আমাকে সাজাবে। আজ থেকে তোমার ভোলা, আজ মনে হারাতে এক সাথে বলো হবে কি গো সঙ্গিয়া। আজ মনে হারাতে যদি চাই এক সাথে বলো হবে কি গো সঙ্গিয়া মা। ভালোবাসা কোনোদিন হারে না, ও পৃথিবীতে ভালোবাসা কোনোদিন হারে না। হেরেছে মানুষ তবু প্রেম সে তো মরে না, হেরেছে মানুষ তবু প্রেম সে তো মরে না। আজ থেকে তোমার ভোলা, আজ মন হারাতে যদি চাই একসাথে বলো হবে কি গো সঙ্গী আমার। আজ মন হারাতে যদি চাই একসাথে বলো হবে কি গো সঙ্গী আমার, বলো হবে কি গো সঙ্গী আমার, বলো হবে কি গো সঙ্গী আমার। নবাব, হে নবাব, এত রক্ত কি হয়েছে তোমার? বলো নবাব, চুপ করে থেকো না, বলো এর জন্য কে দায়ী? যদি বলি তোমার পিতা রাজবর্মণ, রাজবর্মণ কিন্তু মা তুমি। ওরে খোকা, মা গো তোর খুব লেগেছে না রে বাবা? না মা, খুব কষ্ট পেয়েছি মা। না রে, আমি বিশ্বাস করি না, আমার বাবা এমন কাজ করতে পারে না। হ্যাঁ তোমার বাবা, তোমার বাবার জন্য সে জায়গাতে কত মানুষের ভালোবাসা, তোমার বাবার জন্য সে জায়গাছে কত সুপ্ত প্রেমের নিষ্পাপ মানুষের ভালোবাসার স্বপ্ন হারিয়ে গেছে, কত সুপ্ত প্রেমের প্রস্ফুটিত মুখে ঈশ্বরের দান, তাকে শেষ করার সাধ্য আমার আপনার কারণ নেই। আর তাছাড়া না জেনে বুঝে কারোর বিচার করাটা নিতান্তই বোকামি হয়। তোমালাই, তার মানে তুই কি বলতে চাইছিস? ওই জমিদার রাজনারায়ণ চৌধুরীকে ধোয়া তুলসী পাতা? না বাব, কেন এমন বলছো? উনি যে আমার বাবা, এমন তো হতে পারি, অপরাধে জানিতে পারিল না কি বা তার অপরাধ, কিন্তু বিচার হইয়া কেন? নন্দিনী, জানি জানি, আমি জানি তো, তুই আমার পরে ভরসা রাখ, আমি আছি তো। আজ থেকে এই নির্মম নিষ্ঠুর সত্য তদন্ত উদ্ঘাটনের ভার না হয় আমি নিলাম। মনে রেখো আমার নাম সর্বজয়া, যতদিন না আমার নবাবের উপর ঠিক ততদিন ততদিন আমি বাঁধি বনাবে নি রাঙামনা স্মৃতি, দেব না পুষ্পার খেয়ে দেব তার অঞ্জলি, আমি সেই দিন অপ্রশান্ত যেদিন আকাশে বাতাসে ধরিত হবে ওই অত্যাচারীদের মৃত্যু।
সত্তর ঘন্টা ধরে আমি সেই দিন অপশান্ত, আমি বিপ্লবী বীরাঙ্গনা, রণে হব ক্লান্ত, রণে হব ক্লান্ত, রণে হব ক্লান্ত। লজ্জা লজ্জা লজ্জা, এ আমার চরম লজ্জা, আমার ভাবতে অবাক লাগে, আমি এমন বাবার সন্তান। কিন্তু বাবা বিশ্বাস করো, আমি সব কিছুর বিনিময়ে তোমাকে পেতে চাই, কিন্তু কোনো কিছুর বিনিময়ে আমি তোমায় হারাতে পারবো না। জানো আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি। ভালোবাসো তুমি শুনেছিল অনেকবার, সেদিনের মতো লাগেনি তো গভুয়া। সেদিন আমার প্রথম ফাগুন বেলা, মাধবী লতায় অনেক ফুলের মেলা, সে ফাগুন আজ এসেছে যে নবা। তবু সেদিনেরই লাগেনি তো কভুয়া, ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, লাগেনি তো কভুয়া, সেদিনের মতো লাগেনি তো কভুয়া, সেদিনের মতো লাগেনি তো কভুয়া। তোমার চোখের জলি ভালোবাসার কথা প্রমাণ করে, কিন্তু নন্দিনী কেন জানি না আমার যে আমার তো বড় ভয় হয়। ভয় কিসের ভয়? ভয় ভয় কারণ আমি তো আর রাজকুমার নই, আমি গরিব ঘরে জন্ম নেয় এক জনম দুঃখিনী গরিব মায়ের সন্তান, তাই তো মনে মনে ভাবি এই রাজপ্রাসাদের সাথে সাথে এই কোড়ে ঘরের ভালোবাসা ভালোবাসা কি কোনোদিন পূর্ণতা পাবে? পাবে পাবে, আলবাস পাবে। ভালোবাসা হলো পবিত্র, ভালোবাসা যদি বিক্রি হতো তাহলে দোকানে কিনতে পাওয়া যেত। ভালোবাসা হলো এমন একটা মাধ্যম যেখানে ধনী গরিব বড়লোক সবাই মিলে মিশে একাকার। বেশ, আবার যাবার যাওয়ার পালা না, আমি ফিরে এসে নিজেকে যোগ্য প্রমাণ করে তোমার বাবার কাছ থেকে একদিন ঠিক তোমাকে চেয়ে নেবো নদী, একদিন ঠিক তোমাকে চেয়ে নেবো নদী, একদিন ঠিক তোমাকে চেয়ে নেবো লোকে বলে যে নীলা নাকি কার সয় কার সয় না, তাই আমার আকাশ মেঘে ঢাকা নীল প্রভু হয় না, নদী আমার সুনীল সাগর শুধুই কেঁদে মরে। নবা কি ব্যথা জানি বড় একা লাগে, চোখেতে মে করে ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে, ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে। নবাব এই নবাব নবাব কোথায় চলে গেলে তুমি আমায় ছেড়ে? কেই তোমায় কেই নবাব, নবাব কি পারবে নন্দিনীকে নিয়ে ভবিষ্যতের গর্ভবতী? আসুন দেখি আজকের নাটকের পরবর্তী নাট্যাংশ। রাজকুমার প্রধান রচিত, চন্দন কুমার পাল নির্দেশিত ও মাস্টার নিখিল দাস সুরারোপিত, ত্রিদীপ মাঝি বিভাস মাঝি সম্পাদিত শ্রীহরি গীতি নাট্যের প্রথম শ্রদ্ধাঞ্জলি। কি চেয়েছি কি যে
পেলাম। তোমার কোথায় বাবা তুমি, দেখতে দেখতে ছয় মাস অতিক্রম হয়ে গেল, তুমি তো আমার খোঁজ নিলে না। আমি মরে গেছি না বেঁচে আছি, সেই তো একবার খোঁজ নিলে, আর তো তুমি গেলে না বাবা। আমরা গরিব বলে তোমাদের সঙ্গে কি কোনো আত্মীয়তা করতে নেই? আত্মীয়তা কি শুধু বড় লোকে হয়? কেন তোমার তোমার অর্থ আর প্রাচুর্যের মধ্যে তুমি আমাদেরকে অবহেলা করো? তোমার কিন্তু তোমার বন্ধু নবাব, সেও তো কই এলো না, দুজনের এতদিনের বন্ধুত্ব সে কি অর্থ দিয়ে তাকে মাপা যায়? বলো বলো তোমার কিন্তু তুমি কোথায় বাবা? আমি যে কাউকে দেখতে পাচ্ছি না, আমার নবাবকেও পাচ্ছি না, তোমাকেও পাচ্ছি না, কিন্তু কিন্তু আমার নবাব যদি না ফিরে আসে তাহলে কিভাবে সার্থক হবে আমার স্বপ্নের সাধনা? তোমার প্রণাম নেবেন মাসিমা, আপনারাও আমার প্রণাম নেবেন, কারণ আজ আমার শুভ পরিণয়। যাই হোক, বিনা নিমন্ত্রণে যখন এসেই পড়েছেন তখন নববধূকে একবার আশীর্বাদ করে যাবেন। নববধূ, এই কে আছিস? ওকে নিয়ে আয়। বা কি সুন্দর! কিন্তু মা, আমি যে আজ না জেনে বুঝে উপস্থিত হয়েছি, তোমাকে দেবার মতো কিছুই তো আমার নেই। যদি জীবনে কোনো পুণ্য অর্জন করে থাকি, আমার সেই পুণ্যের ভাগ আমি সবটুকু তোমায় দিয়ে হৃদয় উজাড় করে আশীর্বাদ করি, তুমি সুখী হও, সুখী হও। দেখি দেখি তোমার মুখখানি, দেখি কি হলো? থামলে কেন মা? আমাকে আশীর্বাদ করবে না, নাকি চরম অভিশাপে জর্জরিত হবে আমার ভবিষ্যৎ জীবন? তোমার আমি কি দেখছি, তোমার আমি কি দেখছি, কি বাস্তব নাকি কোন দুঃস্বপ্ন? স্বপ্ন নয়, স্বপ্ন নয়, এই যে চন্দ্র সূর্যের মতো ধ্রুব সত্য। তাই তো এই জনমানব হীন শ্মশান পুরিতে হবে সিঁদুর দান। না না না, কিছুতেই হতে পারে না। তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন বোঝো না? আমার নবাব যে তোমাকে মনে প্রাণ দিয়ে ভালোবাসে, তার ভালোবাসাকে তুমি এভাবে দুপায়ে মারিয়ে দিতে পারো না, কিছুতেই না। চলো নন্দিনী, আমরা এখান থেকে চলে যাই। না, তার হয় না, কারণ আমি আমি ওই তোমালকে কথা দিয়েছি। কথা কথা তো তুমি নবাবকেও দিয়েছিলে, বলো দাওনি। হ্যাঁ দিয়েছি, যদি বলি সেটা ছিল আমার অভিনয়। অভিনয়? কিন্তু তুমি তো বলেছিলে তোমার বাবার অর্থ রাবি যত্তের প্রাচুর্য ছেড়ে আমার নবাবের কুড়ে ঘরে চাঁদের আলো হয়ে ফুটবে, সেটাও কি ছিল তোমার অভিনয়? হ্যাঁ হ্যাঁ অভিনয়, কারণ আমি ভুলে যেতে চাই, আমি ভুলে যেতে চাই নবাবকে নিয়ে দেখা সব স্বপ্নগুলি, আমি ভেঙে চুরমার করে ফেলে দিতে চাই। আমার মনি রাইনার প্রতি প্রেমে প্রতিচ্ছবিকারী আমি হারিয়ে ফেলতে চাই, ওকে নিয়ে দেখা আমার সব স্বপ্নগুলি। কেন কেন বুঝো না, যেমন তেলে আর জল কোনোদিন মিল হয় না, তেমন এই নবাব এই নন্দিনীর জীবন সঙ্গী কোনোদিন হতে পারে না। নন্দিনী, আমি ভালো রে ভালো মন্দের কালো এই অমাবস্যায় দেখাই
চাঁদের আলো। আমার বাড়িতে ঢুকে আমারই হবু স্ত্রীর গায়ে তোমার স্পর্ধা, তোমার চরম শাস্তি দেব তোমায়। না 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 না, এই আমি তোমাকে মারবো না, ওই তোমার নবাবকে কিছু বলবো না, বিনিময়ে এই নন্দিনীর পায়ে ধরে ক্ষমা চাও। চাইবে না তাহলে না তোমার ওই নবাবকে? নবাব একদম বিনিময়ে আমি তোমার কাছে তোমার পায়ে ধরে ক্ষমা চেয়ে বলছি, ওই মানুষটাকে তুমি মুক্তি দাও, ওই মানুষটাকে তুমি মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দেব, মুক্তি দিলাম। রে মা, আমি যে ভুল করেছি তার কোনো ক্ষমা হয় না রে মা। ক্ষণিকের মুহূর্তে সন্তান স্নেহে অন্ধ হয়ে আমি ভুলে গিয়েছিলাম কে আপনার কে পর। যদি পারিস, যদি পারিস তুই আমাকে আমাকে তুই শয়তানের এক নাম তোমল, আমি তিলকে করি তো এই লোকে জানে নদীতে বয়ে জোয়ারে ফাটারে প্লাবন, আজ মানুষ ভক্তি শ্রদ্ধার অঞ্জলি নিয়ে দেবতার বয়ে পঞ্জলি, যেদিন মানুষের মন থেকে ভক্তি শ্রদ্ধা হারিয়ে যাবে ঠিক সেই দিন, সেই দিন তোর আশা পূর্ণ হবে। আশা পূরণ এই, আমি কাউকে বোমাও মারিনি বা পিস্তলে গুলিও করিনি, এই আমার কাছে না এই ছুরি বোমা পিস্তল সবই আছে, বের করবো বের করবো একটু পরে। কিন্তু তার আগে জেনে যা, তোর বাবা আর এই পৃথিবীতে নাই। নেই মানে কি করেছো আমার বাবার সঙ্গে? হ্যাঁ বলো তো, আমার বলো, চুপ করে থেকো না, আমার বাবাকে তুমি কোথায় লুকিয়ে রেখেছো? উম্মা বোকামি বোঝে না, এ কি লুকিয়ে রাখার জিনিস নাকি? যে লুকিয়ে শেষ করে ফেলেছে। না আমার নবাবকে কোথায় লুকে রেখেছি বল, বল রে শয়তান আমার নবাবকে কোথায় লুকে রাখেছি? ওকে এই নন্দিনীর জীবন থেকে অনেক দূরে পাঠিয়ে দিয়েছে। এবারে তোর পালা, কারণ তোকে না মারতে পারলে আমি ওই অন্ধগলির পতিতালয়ের বাচ্চা হতে পারবো না। এবারে চুম্বে মজা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম।
মানুষের বুকে মে কেন যে ঘনালো যে ছিল আপন ভেঙে দিয়ে যে ছিল আপন ভেঙে দিয়ে মন কেন সে নিজেকে দূরে সরিয়ে নিল গোধূলির সবর কেন মুছে গেল অপমান অবজ্ঞা অবহেলা কিন্তু আমি আমি যে ওই নন্দিনীকে আমার জীবন থেকে বেশি ভালোবাসতাম কিন্তু বেনি হয়ে আমার ভালোবাসার সরলতার সুযোগ আমার সাথে করলো প্রতারণা তাই তো আমি আমি নন্দিনীকে ভুলে যেতে চাই কারণ ওর স্মৃতিটা একটু করে মনে পড়লে আমার মাথাটা আমার মাথাটা কেমন যেন হয়ে যায় তোমার আমাকে একটু জানো ভাই আমি তোকে ভুলে যেতে চাই আমি ভুলে যেতে চাই নন্দিনীকে আমাকে একটু মত দিয়ে যা ভাই আমাকে একটু মত দিয়ে যা মন নিয়ে সবাই আসে আমার মন নিয়ে সবাই আসে আমারই আসরে ভালোবাসা কিনতে আসে রসের বাজারে ভালোবাসা কিনতে আসে রসের বাজারে মন নিয়ে সবাই আসে আমারই আসরে মন নিয়ে সবাই আসে আমারই আসরে শরমের দরজা যখন খুলে রেখেছি এ মনের পর্দা যখন তুলে দিয়েছি শরমের দরজা যখন খুলে রেখেছি এ মনের পর্দা যখন তুলে দিয়েছি তখন কেন দূরে থেকে অমন করে দেখি তখন কেন দূরে থেকে অমন করে দেখি মন নিয়ে সবাই আসে আমারই আসরে মন নিয়ে সবাই আসে আমারই আসরে ভালোবাসা কিনতে আসে বাজারে মন নিয়ে সবাই আসে আমারই আসরে মন নিয়ে সবাই আসে আসরে মন নিয়ে সবাই আসে আমারই আসরে এই নাও সুরা প্রাণ ভরে করো পান তার আগে তব মুখ না দেখি দারে দারে দাদার দাঁধে দাঁড়াদে দাদা দারে দারে দাদার দাঁড়ে দাঁড়াদে দাদা অন্ধকার জগতের অগ্নি বলো না নন্দিনী আমি কি পাপ করেছিলাম বলো না চুপ করে থাকো না নন্দিনী বলো না আমি কি পাপ করেছিলাম আমি তো আমি তো শুধু তোমাকে ভালোবেসেছিলাম বলো না নন্দিনী এটাই কি আমার অপরাধ এটাই কি আমার পাপ বলো না নন্দিনী
কে লইবে মোর কার্য কহে সন্ধানতি, শুনিয়া জগৎ হাসে নিরুত্তর সবই ছবি। পাপ তুমি করিনি না বাপ, পাপ তো করেছি আমি, কারণ আমি যে একে কঠিনী ষড়যন্ত্রের শিকার। এই না বাপ, তুমি পারবে না, তুমি পারবে না আমাকে এই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেতে, পারবে না আবার আগের মতো করে আমাকে ভালোবাসতে। চুপ করে আছো কেন? ও বুঝেছি, তার মানে তুমি পারবে না, তাই না? আমি জেনে গেছি রে বাপ, তুমি আমাকে আর ভালোবাসো না, বাসো না, বাসো না। যদি জানতে চাও তুমি সে বেদনা কতটুকু, তবে বন্দি করা কোন পাখির কাছে জেনে নি। দেখতে চাও আমার ভিজে যাওয়া চোখ দুটো, তবে জলে ভেজা কোন মত ভুল দেখে নিও। যদি জানতে চাও নবাব, আমি আজ তোমায় ভীষণ ভালোবাসি নবাব। ভালোবাসা আরে নন্দিনী, ভালোবাসার বিশ্বাস হলো না ওই একটা দেয়ালের দুটো দিক, যার একদিকটা আঘাত পেলে না অন্যদিকটা সমানভাবে ব্যথা পা। নবাব বলো না নন্দিনী, আমি কি পাপ করেছিলাম, কি ভুল করেছিলাম, কেন তুমি আমার সাথে প্রতারণা করলে নন্দিনী? আমার জীবনটারে কেন তুমি ছেলেবেলা খেললে বলো নন্দিনী, কেন কেন কেন? না, আমি তোমার জীবন নিয়ে ছেলে খেলা করিনি, আমি যে তোমায় ভালোবাসি। ওই শোনো পাখি বলছে কথা, একই কথা বলছে সে বারবার বার, এসেছে দিন ভালোবাসিবা, এই তো এসেছে দিন দিন ভালোবাসিবা। প্রেম আমি কাকে বলে জানি না, ভালোবাসা কার নাম বুঝি না। কাকে বলে জানি না, ভালোবাসা কার নাম বুঝি না। শুধু জানি জগতে সব ভালো তোমার আমার, এই তো এসেছে দিন ভালোবাসিবা, এই তো এসেছে দিন ভালোবাসিবা। ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বার বার বার, এসেছে দিন ভালোবাসিবা, এই তো এসেছে দিন ভালোবাসিবার। এই তুকটাকে গান করছিল না, ছিল অনেক কিছু করছিল। এই নন্দিনী, আমি নবাব, একটিবার কথা বলো নন্দিনী, একটিবার কথা বলো, এই নন্দিনী একটিবার কথা বলো না নন্দিনী। যা শালা, গান গাইতে গাইতে মেরে ফেলে দিলাম, মারলাম, কেন আমি মারবো না? আমি আমি যাই নন্দিনীকে বড় বেশি ভালোবাসি, যাকে ভালোবেসে কাছে পাওয়া যায় না তার দুঃখ হচ্ছে কতটা, যারা ভালোবাসে একমাত্র তারাই বোঝে। তাই তো আমি আমি নিজের হাতে আমার ভালোবাসাকে শেষ করে দিলাম।
আমরা গরিব ঘরের ছেলেটা তোমাদের মতো বড়লোক বাড়ির মেয়েকে সারা জীবন ভালোবেসে যাবো, আর আমাদের সরলতার সুযোগ নিয়ে, বিশ্বাসের সুযোগ নিয়ে আমাদের ভালোবাসাকে তোমরা এরকম দু পায়ে মারিয়ে চলে যাবে? শেষ করে দিয়েছি তোমার, শেষ করে দিয়েছি। বন্ধু, এই টাকা পয়সা কি মানুষের জীবন? আমরা গরিব বলে আমাদের কি ভালোবাসার কোনো অধিকার নেই বন্ধু? এই যেমন বললাম বন্ধু, তোর তো অনেক টাকা, অনেক সম্পদ, তা তুই কি আমাকে কম ভালোবাসি? খুব ভালোবাসি। কিন্তু এই মেয়েটা, এই মেয়েটা, আমি গরিব বলে আমার ভালোবাসাকে দু পায়ে মারিয়ে আমাকে শেষ করে দিল। আমি ভেবেছিলাম তুই নন্দিনীকে পেয়ে আবার আগের মতো হয়ে যাবি, না করে তুই যাকে ভালোবাসিস তাকে শেষ করে দিলি। আরে তোমার না, নবা তুমি এখনো বেঁচে আছো মা? আরে মা, ওই যে তোমার, ওই যে তোমার আমাকে বললো ওই নন্দিনী নাকি তোমাকে খুন করেছে, তাহলে কি চল মিথ্যে মা? এই তোমার, এই বন্ধু বললা বন্ধু, তাহলে তুই কি আমাকে সেদিন মিথ্যে কথা বলেছিলিস বন্ধু? কিন্তু কেন কেন কেন? ওরে খোকা, সত্য মিথ্যা উদ্ঘাটনের ক্ষমতা তোর থেকে কেড়ে নিয়েছে শয়তান। বন্ধুত্বের সুযোগ নিয়ে দিনের পর দিন মদের নেশায় আসক্ত করে তোর আশা আকাঙ্ক্ষা ভালোবাসাকে তোমরা মুচড়ে শেষ করে দিয়েছে ওই শয়তান নারী লবি কামতুর শয়তান। তোমার শয়তানের এক নাম তোমাল, আমি তিলকে করি তাল, এই লোকে জানি আমি শালা কিউমাল। একে একে সবাইকে শেষ করে দিয়েছি তোমাল, এই বাকি ছিল তোর এই মা, বিশ্বাস কর একেও শেষ করে ফেলতো দিনই। কেন বল, প্রশ্ন কর, প্রশ্ন কর কেন তোমাল? আমার তো মনে এই মায়ের ভালোবাসা কি পাইনি? কিন্তু এখন তো সবাই সবকিছু জেনে গেছে, বললো সবকিছু জেনে গেছে। তোমার তুমি কি পারবে আমাকে আগের মতো ভালোবাসতে? বলো না পারবে, বলো না বলো পারবে না। এই তো মাল, ছয়তানছি আমি, আমি তোকে তিরস্কার করবো না, শুধু একটা কথা বলতে পারি, আমার বন্ধুত্বের সরলতার সুযোগ নিয়ে আমার জীবনটাকে এইভাবে শেষ করে দিতে পারলি বন্ধু, এইভাবে শেষ করে দিতে পারলি। ইচ্ছা করছে এই মুহূর্তে, এই মুহূর্তে তোর গলা টিপে শেষ করে দিই শয়তান। মন বিশ্বাস ঘাত পাপের সোলো আনা হয়েছে পূর্ণ, তাই তো চাই আজ প্রতিশোধ, প্রতিশোধের দাবাক দাউ দাউ করে চলছে মোর শিরায় শিরায়। হে বিধাতা, রেখো না মোর বাক্যহীনা, রক্তে জাগে মোর রুদ্রবীণা, তাই তো তোর সাজানো চক্র বুয়ে তোকে হত্যা করি, সৃষ্টি করব বর্তমান যুগে নতুন ইতিহাস। এই বাস্তব চলে
আমার কোথায়? এই নবাব তুই কি করে ভাবলি? এই আমার অভিনয়ের দক্ষতা যে কতটা তীক্ষ্ণ তা তোকে না বলে বুঝাতে পারছি না। তুমি যে বাবা এই নন্দিনীকে খুন করেছো, হ্যাঁ করেছো, তা আমার এই গোপন ক্যামেরায় বন্দি আছে। এবারে জম্বি মজা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে হরে রাম তোমার। এই শয়তানের এক নাম তোমাল। লোকে ছাড়ে ও আমি সারা কি মাল মারে। দেখ নবাব দেখ যার জন্ম তার জীবন অঙ্কটা শূন্য হয়ে গেছে, আমি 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 তাকে এই পৃথিবীকে চিরতরে ঘুম পাড়িয়ে দিয়েছি। তুই খুশি হয়েছিস তো খোকা? বাগো এই মোরা গাছে জল দিয়ে আর কি লাভ হবে বলতে পারো মা? আমি আমি যে তোমার চক্রান্তের শিকার হয়ে আমার এই নিজের হাতে আমার ভালোবাসার মানুষ ওই নন্দিনীকে আমি যে খুন করে দিবা, আমি যে পাপি, আমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই মা, আমি মহাপাপ করেছি মা, আমার নন্দিনীকে আমি যে খুন করেছি মা, আমি এই পৃথিবীতে আরো বাঁচবো না মা, তাই তো আমি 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 নিজেকে চরম শাস্তি দেবো মা, নিজেকে চরম শাস্তি দেবো বাবা না। আলোর বুকে আধারে রোদি, আলোর বুকে আধারে রোদি, বেদনায় ভরে যা, বেদনায় ভরে যা, বেদনায় ভরে যা, বেদনায় ভরে যা, ভাগো আমার দিল পরাজ, করেছে অসহায় আলোর বুকে আধারে রোদি, আলোর বুকে আধারে রোদি, বেদনায় ভরে যা, বেদনায় ভরে যা। বেদনায় ভরে যা, বেদনায় ভরে যা, বেদনায় ভরে যা, ভাগো আমার। তুমি দাঁড়াও আমি আসছি নন্দিনী, তুমি দাঁড়াও আমি আসছি নন্দিনী, নন্দিনী নবা।
তুমি কি করলে আমার, আমার বুকটাকে তুমি শূন্য করে দিলে। আমি কি চেয়েছিলাম কি যে পেলাম, কি চেয়েছিলাম কি যে পেলাম, কি চেয়েছিলাম কি যে পেলাম।